আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স অ্যান্ড ভিউয়ার্স। আমি প্রকৌশলী সৈয়দ আলমগীর হোসেন, পরিচালক অ্যাডমিন বাংলাদেশ রেফ্রিজারেশন অ্যান্ড বাই ব্রাদার্স and online AC doctor and electronics clinic CEO in Dubai. So today I will take a new topic: how to refill, identify the leakage. ডিয়ার লিসেনার্স অ্যান্ড ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি এসি এয়ার কন্ডিশনিং, এটি হচ্ছে ডার্ক টাইপ, দুবাই ইন্টারন্যাশনাল সিটিতে। তো কাস্টমার কমপ্লেন করছিল যে এসিতে কুল হচ্ছে না, এবং 15 দিন আগে কোনো এক টেকনিশিয়ান এসে ওটা কম্প্রেসার চেঞ্জ করছিল। তো আমি এসে দেখলাম যে ডিসচার্জ পাইপটা আছে ওইখান থেকে লিকেজ হচ্ছে। তো আমি বললাম এখানে আবার সন্ধ্যা 6টার পরে কাজ করার কোনো অ্যালাউড নেই। তো আমি ভাবলাম যে আমি কী করবো। আমার অ্যাসিস্ট্যান্টসকে আমি ফোন করলাম সাথে সামান নিয়ে আসতে, অর্থাৎ আপনার যে ঝালাই করতে যে ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আসতে। তো ও নিয়ে আসছিলো। বরাবরই আমি লিকেজ আইডেন্টিফাই করি, গ্যাস লক করতে পারছিলাম না, কারণ এখানে একটু সমস্যা ছিল। তো গ্যাসটাও ছিল অনেক ময়লা। তো আমি এটা সবগুলো ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দেওয়ার পরে সব ওকে করলাম। ওকে করার পরে দেখলাম যে আপনার সার্ভিস বাল্ব থেকে লিকেজ হচ্ছে। তো সার্ভিস বাল্ব টাইট করলাম, হচ্ছে না কোনোভাবেই। তো টেফলন টেপ দিয়ে আমি এটা সম্পূর্ণ শেষ করলাম। তো আজকে তাপমাত্রা খুবই কমই ছিল, যদিও 47 তাপমাত্রা ছিল। তারপরেও দেখেন, যার মানে রুমটাতে আমি অ্যাপার্টমেন্টে কাজ করতেছিলাম, সেই রুমেরই টেনেন্ট এখানে বসা, সে দেখতেছিল আর বলেছিল ওকে থ্যাংক ইউ, ওকে বাই, আসসালামু আলাইকুম।